সে উন্নত শহরের ব্যস্ত মানুষ, আর আমি গরিব ঘরের সস্তা মানুষ। অবহেলা তো করবেই। তুমি আমাকে ভালোবাসো না। এই শোক আমার কাছে সমুদ্রের জলের মতো, কখনো শেষই হয় না। বাবা আর ছেলের সম্পর্ক পৃথিবীর এমন একটা সম্পর্ক যেখানে দুজন দুজনকে ভালোবাসে ঠিকই, কিন্তু কেউ কাউকে কখনো বলতে পারে না। যে মায়ার শেকলে তোমাকে বাঁধতে পারিনি, সেই শেকলে আমি আজও বাঁধা। কত চেষ্টা করেছি, কতবার ভেবেছি ভুলে যাব। প্রতি রাত হাঁসফাঁস করেছি, তবুও ভুলতে পারিনি। কোন ভুলে তুমি শুলে বলো ভালোবাসা। আমার ভালোবাসায় কোনো অভাব ছিল না, অভাব ছিল শুধু তোমার বোঝার। তুমি হারিয়ে গেছো ঠিকই, কিন্তু হারিয়ে ফেলেছো এমন একজনকে যে দুনিয়ার সবকিছু ছেড়ে তোমার পাশে থাকতে চেয়েছিল। আজ আছি একই সাথে, কাল এত যত্ন, এত প্রেম, এত সম্মান সবকিছুই নিঃস্বার্থভাবে দিয়েছিলাম শুধু তোমার একটু হাসির জন্য। আমি ভেবেছিলাম তুমি হয়তো বুঝবে, অথচ তুমি ইচ্ছে করেই হারালে আমাকে। আমাকে হারিয়ে তুমি এমন কারো কাছে গেলে যাকে তুমি ঠিক করে চিনতেও পারো না। সবার মতো মিস ইউ বলে করি না চিৎকার, স্টোরিতেও দেই না ছবি, কিন্তু আমার জীবনের প্রতিটা নিঃশ্বাসে বন্ধু শুধু তোরাই থাকবি। ভালোবাসি বলেই এত ভয় হয়, ভালোবাসি বলেই নত হতে হয়, ভালোবাসি বলেই বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে, না দেখার একটা হাহাকার লেগে থাকে। ভালোবাসি বলেই হাজারটা প্রশ্নের ভিড়ে একটাই প্রশ্ন, তুমি কি আমার হবে? আজকাল নিজের ধৈর্য দেখে নিজেই মুগ্ধ হচ্ছি। আগে যেখানে অল্প কিছুতেই ভেঙে পড়তাম, আর এখন জীবনের করুণ অবস্থা দেখেও চুপচাপ থাকি। এই শহরে সব কিছুই আছে, প্রেম আছে, বিচ্ছেদ আছে, ভালোবাসা আছে, ভালো লাগা আছে। শুধু যেতে চাইলে আটকে রাখার নিয়ম নেই, কথা না বললে জোর করে কথা বলানোর নিয়ম নেই, খুব বেশি মনে পড়লে খোঁজ নেওয়ার নিয়ম নেই, তার স্মৃতিগুলো ভুলে থাকারও নিয়ম নেই, মন খারাপে তাকে পাশে পাওয়ারও নিয়ম নেই। যার মাঝে হারিয়ে ফেলার কোনো ভয় নেই, সে কখনোই সত্যিকারের ভালোবাসেনি। ভালোবাসা মানেই ভয়, যদি না পাই, যদি হারিয়ে যায়। ভালোবাসলে মানুষ কাঁপে, আর যারা কাঁপে না তারা কখনোই মন থেকে ভালোবাসে না। মস্তিষ্কের চেয়ে বড় কোনো কবরস্থান নেই। কত স্বপ্ন, কত শখ দাফন করলাম, অথচ কেউ টেরই পেল না। বাবার গলায় পাড়া দিয়ে নিজের স্বপ্ন পূরণ করো না, কারণ বাবার এক ফোঁটা ঘামের মূল্য দিতে তোমার জীবন শেষ হয়ে যাবে, তবুও তার ঋণ শোধ করতে পারবে না। আমার শখের প্রিয় মানুষটাকে আমি অনেক ভালোবাসি। মানুষটা আমার জীবনে না থাকলেও বলবো আমি তাকে ভালোবাসি। সে হাজারটা ভুল করলেও আমার বুকের ভেতর কষ্টটা লুকিয়ে রেখেও বলবো ভালোবাসি। জীবনে ভালো খারাপ সকল মুহূর্তে বলবো ভালোবাসি। কখনো যদি সে অন্য কারো হয়ে যায়, তারপরেও বলবো ভালোবাসি মানুষটাকে আমি। অপেক্ষার শেষটা সুন্দর হোক, সুখের জন্য ঘর ছেড়ে দেওয়া প্রতিটা ছেলে সফল হয়ে ঘরে ফিরুক। আমি অযোগ্য মানুষ, অযোগ্য মানুষের পাশে কেউ চিরস্থায়ী থাকে না। সময়ের ব্যবধানে আমি সবাইকে হারিয়েছি।
প্রতিটা মানুষকে যে সুখী হতে হবে এমন কোনো কথা নেই। কিছু মানুষ জন্মের পর থেকেই সব সুখ ত্যাগ করে শুধু কাছের মানুষদের সুখে রাখার জন্য। যেদিন কাগজে কলমে তোমাকে অন্য কেউ লিখে নিয়ে চলে যাবে, কথা দিলাম সেদিন থেকে তোমাকে পাওয়ার বায়না করা ছেড়ে দিব। অহংকার মিশে যাবে মাটিতে, দেহ হয়ে যাবে বিলীন। আজ যে রাজা কাল সে ফকির, মনে রাখবেন পুরো খেলাটাই ঘড়ির। আমি এমন একজন নারীকে পেয়েছি যে টাকা পয়সা দামি উপহার না, একটু যত্ন, সম্মান আর ভালোবাসা পেলেই খুশি। চাইলেই কি আর সবার মনের মতো হওয়া যায়? আমাকেই দেখো, আমি সবাইকে আপন ভাবি, অথচ দিন শেষে আমি একা। পূর্ণতার লোভ দেখিয়ে মানুষ শূন্যতা উপহার দেয়। আমি তোমার থেকে নিজেকে এতটাই দূরে সরিয়ে নিব যেন আমার অভিমানও তোমাকে স্পর্শ করতে না পারে। যোগাযোগ থাকুক আর না থাকুক, কিছু মানুষ সারা জীবন প্রিয় মানুষ হয়েই থাকে। তারাও আকাশের তারার মতো, দেখা যাবে কিন্তু ছোঁয়া যাবে না। জানো প্রিয়, তোমার সাথে কথা বলে আমি যে শান্তিটা পাই, সেই শান্তি আমি আর কোথাও পাই না। বাবা মায়ের পর তুমি সেই মানুষ যাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। তুমি সেই মানুষ যার সাথে কথা বললে আমার ম্যাজিকের মতো মন খারাপগুলো ঠিক হয়ে যায়। আমি কখনো তোমাকে হারাতে চাই না। তুমি একমাত্র যে আমার হৃদয়ের পুরোটা জুড়ে রয়েছ। তোমার কথা ভাবলেই অজান্তেই আমার ঠোঁটের কোণায় হাসি চলে আসে। খুব ইচ্ছে করে তোমাকে জড়িয়ে ধরে বলি, থেকে যাও আমার সাথে সারা জীবন। ভালোবাসা কত সুন্দর, তাই না? কেউ ধ্বংস হয়, কেউ আবার ফিরে আসে এক সুন্দর জীবনে। প্রতিটা চোখের জলই বলে দেয় মায়া কত ভয়ঙ্কর। ভালোবাসতে তো সবাই জানে, কিন্তু মায়ে পড়ে ভেতরে ভেতরে ভেঙে পড়তে কয়জনই বা পারে। কারো মায়া যে এতটা ভয়ঙ্কর হতে পারে তা মায়ায় না পড়লে কখনো বুঝতামই না। তবে তার সব কিছুই আমার ভালো লাগতো, কিন্তু আমার কোনো কিছুই তার ভালো লাগতো না, কারণ সে ভালোবাসা নিতে জানতো কিন্তু দিতে জানতো না। তুমি আমাকে মনে রাখো বা না রাখো, কিন্তু আমি তোমাকে মনে রাখবো। জানি সব প্রেম পূর্ণতা পায় না, তবে আমার প্রেমকে আমি জলে ভাসতে দিব না। যদি তোমাকে সারাদিন কাছে পাওয়া যেত, তবে সকালটা শুরু করতাম তোমার হাসি দিয়ে, দুপুরটা তোমার গল্পে হারিয়ে ফেলতাম, সন্ধ্যাটা তোমার হাত ধরে হাঁটাহাঁটি করে কাটিয়ে দিতাম, আর রাতটা তোমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পার করতাম। তখন হয়তো এই জীবনে আর কিছু চাওয়ার থাকতো না। আজ আমি তোমার কাছে কতটা তুচ্ছ হয়ে গেছি যে আমাকে ছাড়া তোমার এক মুহূর্তও চলতো না। সেই আমার সাথে কথা না বলেও তুমি থাকতে পারো। তুমি মানুষটা অনেক ভাগ্যবান। আমি এ জীবনে কাউকে পাওয়ার জন্য কখনো কান্না করিনি, কিন্তু তোমাকে পাওয়ার জন্য পাগলের মতো কান্না করে যাচ্ছি। আমি এমন একজনকে ভালোবাসি যে আমার সাথে হালকা কিছু ঝামেলা হলেই আমার প্রতি জেদ দেখায়, কোনো কোনো অভিমান করে, অল্পতেই আমার উপর রেগে যায়, সন্দেহ করে, খোঁচা মেরে কথা বলে। এই ব্যাপারগুলো আমার কাছে দারুণ লাগে। মাঝে মাঝে শুধু ভাবি এই মানুষটার মস্তিষ্কে কতটা ভালোবাসা থাকলে এমন পাগলামি করে। সারা জীবন একসাথে থাকার চুক্তি ভঙ্গ করে যে অন্যের চুক্তিপত্রে স্বাক্ষর করে, তার চুক্তির মেয়াদ দীর্ঘতর হোক।
কি ভাবছো মনে পড়বে না? অবশ্যই পড়বে। শীতের বিকালের ঠান্ডা বাতাস একদিন ঠিকই মনে করিয়ে দিবে কোনো এক শীতের সময় তুমি আমার ছিলে। ইচ্ছে ছিল লাইফের শেষ শীত পর্যন্ত তোমার সাথে কাটানো, কিন্তু কুয়াশার মাঝে সব হারিয়ে গেল। इश्क पे हाँ मिटा ছিল তো অনেকেই, তবে ভালোবাসার জন্য শুধু তোমাকেই বেছে নিয়েছি। কষ্ট তো সবাই দিয়েছে, কিন্তু তোমার কথার আঘাত আমার হৃদয় স্পর্শ করেছে। আমার শখের মানুষটা যদি আমার কথায় উঠে বসে, তার জন্য শুধু লয়াল থাকা কেন, আমি আমার জীবনটা পর্যন্ত দিয়ে দিব। তার পাশে শুধু তার জন্মদাতা পিতা আর ভাই ছাড়া অন্য কোনো পুরুষকে সহ্য করার ক্ষমতা আমার কখনোই হবে না। জীবনে এমন একটা মানুষকে ভালোবাসা উচিত যে আপনার দিকে এমনভাবে তাকাবে যেন আপনিই তার জীবনের শেষ মানুষ। নির্দিষ্ট একটা মানুষের মুগ্ধতায় আটকে গেলে কখনোই সেই মানুষটার প্রতি একঘেয়েমি আসে না। হ্যাঁ, বলতে গেলে ঝামেলা প্রায় সব সম্পর্কেই হয়, কিন্তু রাগের মাথায় যতই উল্টাপাল্টা বলেন না কেন, মাথা ঠান্ডা হলে দুজনেই দুজনের কাছে ফিরে কোনো রাগ পুষে না রেখে ক্ষমা করে একে অপরকে কাছে টেনে নেবেন। সে তো আপনারই ভালোবাসার মানুষ, তাই ঝগড়াগুলোকে দূরত্বের কারণ না বানিয়ে রাগ কমিয়ে প্রিয় মানুষটাকে কাছে টেনে নেন। দেখবেন ভালোবাসাটা বেড়ে যাবে। জীবন তো একটাই, মানুষটা না থাকলে এত রাগ ঝগড়া অভিমান কারে দেখাবেন? ना जानी चोखे তুমি তো বলেছিলে আমাকে ছাড়া বাঁচতে পারবে না, তাহলে এখন কিভাবে এত সহজে আমাকে ছাড়া সুখে আছো তুমি? আমি আজও তোমার হাসিটা মনে রাখি, তোমার চোখের সেই মায়াটা যেটা একদিন আমাকে স্বপ্ন দেখাতো, এখন সেটাই আমার সবচেয়ে বড় যন্ত্রণা। ছিল আমার কেমন লাগতো তোমার যদি তুমি অপেক্ষা করতে আমার মতো, আর আমি অবহেলা করতাম ঠিক তোমার মতো? কথা বলার তীব্র ইচ্ছে হয়, কণ্ঠ অবধি এসে আটকে যায় প্রতিটা শব্দ। হৃদয় চাই চিৎকার করে বলতে, তুমি ছাড়া একটুও ভালো নেই আমি। তুমি হয়তো আমার নাম ভুলে যাবে, কিন্তু আমি তোমার প্রতিটা স্মৃতি হৃদয়ের পাতায় লিখে রেখেছি, যেন সময়ের ধুলাতেও তোমার স্মৃতি মুছে না যায়। बिना तेरे কখনো কখনো মনে হয় যদি ভাগ্যটা একটু দয়ালু হতো, যদি একটা বার দেখা হয়ে যেত তোমার সাথে, তাহলে আমি তোমাকে শুধু একটা কথাই বলতাম, তুমি জানো না, তোমাকে না পেয়ে আমি আজও প্রতিদিন মরে যাচ্ছি একটু একটু করে। इश्क पे গরিবের উপর অবিচার করে ভাবছেন জিতে গেছেন। মনে রাখবেন, সৃষ্টিকর্তা যদি তার বিচার শুরু করেন, তাকে কিন্তু কেউ থামাতে পারবে না। শেষবারের মতো অন্তত একদিন দেখা দিও। কিছু বলবো না, কিছু চাইবও না, শুধু নিঃশব্দে প্রাণ ভরে দেখে নিব তোমায়, যেন স্মৃতির পাতায় একটুখানি শান্তি রাখতে পারি। তারপর তুমি চলে যেও, আমি আর থামাবো না, তবে প্রতিটা নিঃশ্বাসে তুমি রয়ে যাবে, একটা শেষ দেখা হয়ে বেঁচে থাকবে চিরদিন। মিলিয়ে নিও, তোমার পরে আমি জারি হব, সে আফসোস করবে তোমার বোকামির জন্য। সবার কথা না হয় বাদই দিলাম, তুমি তো আমার প্রিয় মানুষ, তুমি কেন আমার কষ্ট বুঝলে না? তুমি আর কোনোদিন আমাকে খুঁজো না, আমি আমার জীবনটা নষ্ট করে হলেও তোমাকে ভুলে যাব।
তবুও তোমাকে আর আমার জীবনে চাইব না। তোমাকে বলেছিলাম না, তোমাকে না পেলে আমি শেষ হয়ে যাব। এই যে দেখো, আমি ধ্বংস হয়ে গেছি। শত্রু হলে না হয় প্রতিশোধ নিতাম, কিন্তু তুমি তো আমার বুকের বাম পাশে থাকা মানুষ ছিলে। তোমার কাছে কিভাবে প্রতিশোধ নিব? সেই যে 2020-এ হারাইলাম, আজও নিজেকে খুঁজে পাইলাম না। তুমি বিশ্বাস করবে কিনা জানি না, আমার এখনো দিনগুলো তোমার অপেক্ষাতেই কাটে। হে আমার রব, আমার প্রিয় বন্ধুদের সেই গোপন কষ্ট থেকে মুক্তি দিন, যেটা কাউকে না বলতে পেরে একা একা সহ্য করছে। বাবা খুঁড়ছে কবর, মা দেখছে লাশ, ভাই কাটছে বাঁশ। মা চিৎকার দিয়ে বলে ওঠে, ও হে প্রেমিকা, একবারও তো দেখতে আসলে না আমার ছেলের লাশ। সূর্য ডুবে গেলে তো নিজের ছায়াটাও পাশে থাকে না। আর তুমি ভাবলে কিভাবে স্বার্থ ছাড়া মানুষ তোমার পাশে থাকবে? সবার জীবনে একজন মানুষ থাকা উচিত, যার সামনে মন খুলে হাসা যায়, যে কোনো কথা অনায়াসে বলা যায়, নিজেকে নিজের মতো করে প্রকাশ করা যায়, নিজেকে খুচরো পয়সার মতো জমা করা যায়। প্রতিদিন কথা না হলেও কথা বলতে ইচ্ছে হলে যেন তাকে পাওয়া যায়, কারণ এমন মানুষগুলো জীবনে ভালো খারাপ সব সময় পাশে থাকে। আমি চাই আমারও একটা মানুষ হোক, যাকে ভেঙে চুরে শত টুকরা করলেও তার প্রতিটা টুকরোই শুধু আমারই অস্তিত্ব পাওয়া যায়। কতটা চেষ্টার পর ছেড়ে দিয়েছি সেটা একমাত্র আমিই জানি। ওই যে বলে না, মেনে নিতে পারলে দুঃখটাও সুখ, সেই সুখেই আছি আমি। এই জীবনে আমি যাদেরকে মন থেকে চেয়েছি, আমি তাদের সবাইকেই হারিয়েছি। আমি দোয়া করি তুমি জীবনে সব কিছু পাও, শুধু ভালোবাসাটা যেন তোমার কপালে না জোটে। 2025 সালের এইটাই শেষ মাস। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে, দয়া করে আমাকে মাফ করে দিবেন। কে জানে, হয়তো নতুন বছরে আমি নাও থাকতে পারি। 2025 সালটা আমার কাছে একটা অভিশপ্ত স্মৃতি হয়ে থাকবে। এই বছরটা আমার জীবনের আনন্দ আর শান্তি দুইটাই কেড়ে নিয়ে চলে গেছে।